নমস্কার দর্শক বন্ধু, ডিফেন্স এনাফ চ্যানেলে স্বাগত। এখানে আমরা প্রতিরক্ষা সম্বন্ধীয় আপডেট তুলে ধরে থাকি। আমি সুদীপ্ত, দেরি না করে চলুন শুরু করা যাক। আপনারা সকলেই জানেন পাকিস্তান আর তুর্কির সম্পর্ক কতটা মজবুত। তুর্কি সবসময় ভারতের বিরুদ্ধে পাকিস্তানকে সাপোর্ট করে এবং মিলিটারি সেক্টরে যদি পাকিস্তানকে কেউ মদত করে তা কেবল চায়না এবং তুর্কি। পাকিস্তান এয়ারফোর্সে বেশ অনেক জেট পুরনো হয়ে গেছে এবং যাদের রিটায়ার করা হতে পারে, এবং পাকিস্তানি এয়ারফোর্স থেকে 260-এর মতো এয়ারক্রাফট রিপ্লেস হতে চলেছে। এমনকি পাকিস্তানের F-16কেও রিপ্লেস করার সময় আসতে চলেছে, যা পাকিস্তানের প্রাইমারি জেট ছিল। যদিও পাকিস্তান J-17 এবং J-10C এর মতো এয়ারক্রাফট নিজেদের এয়ারফোর্সে যুক্ত করেছে, কিন্তু এই দুটি জেটই F-16-এর রিপ্লেসমেন্ট হবে না। খবর অনুযায়ী পাকিস্তান নিজেদের F-16কে তার্কিশ অরিজিন 5th জেনারেশন ফাইটার জেট দ্বারা রিপ্লেস করতে চাইছে, এবং তার্কির তরফ থেকেও কনফার্ম করা হয়েছে তার্কি যে 5th জেনারেশন ফাইটার জেট কানকে ডেভেলপ করছে তাতে পাকিস্তান ইন্টারেস্ট দেখাচ্ছে, যা 2030-এর আশেপাশে তৈরি হতে পারে। বর্তমানে পাকিস্তানের যে 5th জেনারেশন ফাইটার জেট অর্থাৎ প্রজেক্ট আজম ছিল, তা আর্থিক কারণে এগোতে পারেনি এবং যা কোনোদিন কমপ্লিটও হবে না। ফলে পাকিস্তানের কাছে অন্য দেশ থেকে 5th জেনারেশন জেট কেনা ছাড়া আর কোনো উপায় নেই। যাতে অপশান আছে দুটি, চায়না এবং তার্কি। যাতে হয় চায়নার J-31, কারণ চায়না নিজেদের J-20কে এক্সপোর্ট করবে না এবং তার্কিশ কানের মধ্যে যে কোনো একটিকে সিলেক্ট করতে পারে। কিন্তু এখন পাকিস্তানের তার্কিশ কান কেনার সম্ভাবনা সবথেকে বেশি, কারণ তার্কি দ্বারা বলা হয়েছে যদি তারা নিজেদের 5th জেনারেশন জেট কানকে এক্সপোর্ট করে তাহলে তারা প্রথমে পাকিস্তানকেই এক্সপোর্ট করবে। যদি এমনটা হয় তাহলে ভারত যে টাইমলাইনে নিজেদের 5th জেনারেশন জেট এমকাকে নিজেদের সার্ভিসে সামিল করবে, ঠিক সেই সময় পাকিস্তান নিজেদের এয়ারফোর্সে 5th জেনারেশন ফাইটার জেট যুক্ত করতে পারে। ফলে ভারতের কোনো অ্যাডিশনাল বেনিফিট মিলবে না, এবং এটিও দেখার বিষয় পাকিস্তানের অর্থনীতি কতটা খারাপ হয়। অর্থাৎ ভিক্ষা করার সময়ও তারা ভারতের সাথে নিজেদের ডিফেন্স ক্যাপাবিলিটি কতটা ম্যাচ করার চেষ্টা করে। কেননা রিসেন্টলি ভারতীয় রাফায়েলকে কাউন্টার করার জন্য চায়না থেকে J-10Cকে অ্যাকোয়ার করেছিল, এবং এটি নিশ্চিত ভারত দ্বারা যখন এমকাকে সার্ভিসে সামিল করা হবে তখন পাকিস্তানের তরফ থেকেও শোরগোল করে একে কাউন্টার করার কথা সামনে আনা হবে। এবং যদি ভারতের এমকার আগে 5th জেনারেশন জেট পাকিস্তান হাসিল করে নেয়, অর্থাৎ যদি এমকার আগে তার্কিশ কান ডেভেলপ হয়ে যায়, তাহলে ভারতের কাছে এটি চিন্তার বিষয় হতে চলেছে, কারণ ভিভিআর এনগেজমেন্টে পাকিস্তানের থেকে আমরা যে এগিয়ে রয়েছি তা আর থাকবে না। পরের আপডেট ভারতীয় নেভির P8I এয়ারক্রাফট নিয়ে। ভারতীয় নেভির বর্তমানে মেরিটাইম সার্ভিলেন্স এবং অ্যান্টি সাবমেরিন ওয়ারফেয়ারের জন্য সবথেকে প্রধান অস্ত্র P8I এয়ারক্রাফট। বর্তমানে আমাদের কাছে মোট 12টি এরকম এয়ারক্রাফট মজুদ রয়েছে। বর্তমানে ভারতীয় নেভি দ্বারা অ্যাডিশনাল P8I এয়ারক্রাফট কেনার প্ল্যান করা হচ্ছে, আর এটি নিয়ে এক অফিসিয়াল রিকোয়েস্টকে গভর্নমেন্টের কাছে সাবমিট করা হয়েছে। প্রথমে গভর্নমেন্টের তরফ থেকে এটি হোল্ডে রাখা হয়েছিল, এবং এটির বদলে কোনো স্বদেশি সলিউশন অর্থাৎ স্বদেশি এয়ারক্রাফটকে ডেভেলপ করে সেম প্ল্যাটফর্মে যুক্ত করার প্রস্তাব দেওয়া হয়েছিল, যাতে DRDO দ্বারা ডেভেলপ করা মেরিটাইম সাবসিস্টেম সেন্সাসকে কোনো এয়ারক্রাফটের ওপর যুক্ত করার প্ল্যান হচ্ছিল। কিন্তু এখন ফের নেভি দ্বারা গভর্নমেন্টের ওপর 6টি P8I এয়ারক্রাফট কেনার জন্য জোর দেওয়া হচ্ছে, কারণ নেভি দ্বারা বলা হচ্ছে যদি আমরা স্বদেশিভাবে P8I এয়ারক্রাফটের স্ট্যান্ডার্ডের কোনো এয়ারক্রাফট ডেভেলপ করি তাহলে তাতে প্রায় 7 থেকে 10 বছর সময় লেগে যাবে। কিন্তু বর্তমানে চায়নার প্রেজেন্স দেখে ভারতীয় নেভির 6টি P8I এয়ারক্রাফট দরকার, এবং যাকে হয়তো খুব তাড়াতাড়ি অ্যাপ্রুভাল দিয়ে দেওয়া হবে। ভারত যারা যে P8I এয়ারক্রাফট কেনা হবে তাতে বেশি করে লোকাল সাবসিস্টেম ইউজ করার কন্ডিশন রাখা হতে পারে। পরের আপডেট আমাদের ভারতীয় বায়ুসেনাতে উপস্থিত সবথেকে আধুনিক ফাইটার জেট রাফায়েল নিয়ে। আমাদের কাছে বর্তমানে F3R স্ট্যান্ডার্ডের রাফায়েলের ভার্সন মজুদ রয়েছে। ভবিষ্যতে অতিরিক্ত রাফায়েল কেনা হতে পারে, এবং মাল্টিরোল কম্ব্যাট এয়ারক্রাফটের টেন্ডারে রাফায়েলের জেতার চান্স সবথেকে বেশি, এবং নেভি টেন্ডারেও রাফায়েল এমকে সিলেক্ট করা হতে পারে। অর্থাৎ ভারতীয় এয়ারফোর্স এবং নেভির জন্য ভবিষ্যতে বেশ ভালো সংখ্যার রাফায়েল কেনা হবে। এয়ারফোর্স ও নেভির টেন্ডারে বর্তমানে ডাসল্ট দ্বারা যে রাফায়েলকে অফার করা হচ্ছে তা আমাদের কাছে থাকা রাফায়েলের তুলনায় কিছুটা আধুনিক, এবং যা F4 স্ট্যান্ডার্ডের, যাতে উন্নত ইলেকট্রনিক ওয়ারফেয়ার সক্ষমতা মজুদ থাকবে। ডাসল্ট এভিয়েশনের তরফ থেকে কিছুদিন আগে বলা হয়েছে যে তারা রাফায়েলকে 2070 পর্যন্ত অপারেশনাল রাখতে চলেছে, এবং সকল এক্সিস্টিং কাস্টমারকে স্পেয়ার পার্টস ও মেনটেন্যান্স সাপ্লাই করবে, এবং রাফায়েলকে ব্যাটেল ওয়ার্দি এবং মডার্ন থ্রেটকে কাউন্টার করার জন্য মাঝে মাঝে আপগ্রেড করা হবে, যা প্রতি 10 বছর অন্তর লেটেস্ট টেকনোলজি দ্বারা আপগ্রেড করা হবে, যেখানে রাফায়েলের সকল এক্সিস্টিং কাস্টমারকে আপগ্রেড প্যাকেজ প্রোভাইড করা হবে। বর্তমানে রাফায়েলের F4 ভ্যারিয়েন্টের পর F5 আপগ্রেড প্যাকেজও ডাসল্টের তরফ থেকে ডেভেলপ করা হচ্ছে, যেখানে রাফায়েলকে 5.5 এবং 6 জেনারেশনের টেকনোলজি দ্বারা ইকুইপ করা হবে। আর এই F5 স্ট্যান্ডার্ডের রাফায়েল নিজের সাথে লয়াল উইংম্যান এবং UCVকে অপারেট করতে পারবে। ভারত যদি ফিউচারে আর কোনো রাফায়েল নাও নেয়, তাও আমাদের এক্সিস্টিং 36টি রাফায়েলকে ডাসল্টের তরফ থেকে আপগ্রেড করার অফার দেওয়া হবে, যা 2030-এর পরে আসতে চলেছে। পরবর্তী আপডেট অ্যারো ইঞ্জিন নিয়ে। ভারত দ্বারা প্রায় 99টি জেনারেল ইলেকট্রিকের F404
INS 6 অ্যারো ইঞ্জিনের ডিল ফাইনাল হতে চলেছে। ইনিশিয়ালি এই ইঞ্জিনকে তেজাস MK2 এবং অ্যামকার ইনিশিয়াল প্রোটোটাইপ বানানোর জন্য ব্যবহার করা হবে। এরপরে আরও 300টি ইঞ্জিনের জন্য অর্ডার দেওয়া হতে পারে, যাকে টুইন ইঞ্জিন ডেক বেস ফাইটার তেজাস MK2 অ্যামকার মার্ক 1 ভ্যারিয়েন্টে ব্যবহার করা হবে। এখন হালের তরফ থেকে ভবিষ্যতের তেজাস এবং তেজাস MK1 এর ফ্লিটের জন্য কাবেরি ইঞ্জিনের এক মডিফাইড ভ্যারিয়েন্ট ডেভেলপ করার প্ল্যান করছে, যাতে করে জেনারেল ইলেকট্রিকের F404 সিরিজের ইঞ্জিনের জায়গায় একে ব্যবহার করা যায়। প্রায় 3 বছর ধরে জিটিআরির তরফ থেকে কাবেরি ইঞ্জিনকে প্রখরভাবে টেস্ট করা হচ্ছিল, এবং যদিও ইনিশিয়ালি কাবেরি ইঞ্জিনের আফটার বার্নিং ভ্যারিয়েন্ট বানানোর কোনো প্ল্যান ছিল না এবং আমরা কেবল এর ড্রাই ভ্যারিয়েন্টই বানাচ্ছিলাম, ফিউচারে যাকে আমরা ইউসিভিতে কেবল ব্যবহার করতে চলেছিলাম। কিন্তু এখন রিসেন্টলি রাশিয়াতে যখন একে টেস্ট করা হয়, তখন এর থ্রাস্ট আউটপুট আগের তুলনায় 2 কিলোনিউটন বেশি পাওয়া গেছে এবং ইঞ্জিনের কোর সেকশনও আগের তুলনায় বেশ স্টেবল পাওয়া গেছে। ফলে জিটিআরির মনে হয়েছে যদি আমরা একে ফার্দার ইমপ্রুভ করে এর ড্রাই থ্রাস্টকে 48 কিলোনিউটন থেকে 55 কিলোনিউটন পর্যন্ত এনহান্স করতে পারি, তাহলে এর আফটার বার্নিং সেকশন ইউজ করে এর থেকে 85 কিলোনিউটন থেকে 90 কিলোনিউটন পর্যন্ত থ্রাস্ট ইজিলি জেনারেট করা যাবে, যা খুব সহজেই F404 ইঞ্জিনকে রিপ্লেস করতে পারবে। বর্তমানে জিটিআরি দ্বারা এক্সিস্টিং ড্রাই কাবেরি ইঞ্জিনের এক্সিস্টিং কোরকেও আরও মডিফাই করার প্রস্তাব দেওয়া হয়েছে। আজকের মতো এ পর্যন্ত বন্ধুরা, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।